রোমহর্ষক একটা ব্রিজ। ওরা ভয় পাচ্ছে কি হচ্ছে ওই ঝর্ণাটা দেখ, বাহুবলী বাহুবলী ফিলিংস দিচ্ছে। আমার ট্রাইপডটা ভেঙে দিয়েছে দেব। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার নিউ ব্লগ। তো আজকে আমরা এসেছি ইন্দ্রাণী ওয়াটারফলস। দেখতেই পাচ্ছ অলওয়েজ আমার ইন্ট্রোডাকশন আগে হয়, কিন্তু এবার আমি জায়গাতে এসে তোমাদেরকে ইন্ট্রোডিউস করাচ্ছি। আজকে আমি আছি এখন ইন্দ্রাণী ওয়াটারফলসের সামনে, ওই যে ইন্দ্রাণী ওয়াটারফলস। আর তোমরা ভিডিওর আগে নিশ্চয়ই দেখে নিয়েছো কী করে আসতে হবে। অ্যান্ড শুভ মহালয়া সবাইকে। আর দুর্গাপুজোর মাত্র এক সপ্তাহ বাকি। তো শুভ মহালয়া সবাইকে, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যাই হোক, মহালয়া তো অনেক আগে চলে গেছে, আজকে পঞ্চমী, তো আমি আজকে ভয়েস ওভার করছি, কালকে এই ব্লগটা পোস্ট করব বলে। তো আমাদের মহানন্দা ব্রিজ দেখে নিশ্চয় বুঝে গেছো, শিলিগুড়ির সব থেকে ফেমাস ব্রিজ হচ্ছে মহানন্দা ব্রিজ। এখানে যেমন আমরা মাকে আহ্বান জানাই, ঠিক তেমন এই জায়গাতেই আমরা বিসর্জন। এদিন সকালটায় দেখে মনে হচ্ছিল প্রায় শিলিগুড়ি প্রত্যেকটা মানুষই নিজের বাড়ি থেকে বেরিয়ে গেছে পুজোর আনন্দে। আর মাকে আহ্বান জানানোর আনন্দ কার মনে না থাকে, তাই না? আর সেই আনন্দ মনে নিয়ে আমিও বেরিয়ে পড়েছিলাম কোথাও ঘুরতে যাব বলে। প্রায় এক মাস ধরে কোথাও ঘুরতে যাই না, তাই আমরা সবাই মিলে ডিসাইড করলাম ওয়াই নট ইন্দ্রাণী ওয়াটারফলস। ওই ওয়াটারফলসটার ব্যাপারে বহুত শুনেছি। পুরী থেকে এই ওয়াটারফলটা যেতে গেলে আমাদের দূরত্ব প্রায় 55 কিলোমিটার, যেটা আমরা 2.25 ঘন্টার মধ্যে পৌঁছেছিলাম। কার্শিয়াং হয়ে সোনাদা থেকে আরও 7 কিলোমিটার ভেতরে আমাদের যেতে হবে। আমরা ইন্দ্রাণী ওয়াটারফলসের দিকে এগোবো। কোন দিকে যাইতে হবে? তো আমরা এখন ম্যাপ, নতুন মেম্বার, আমাদের গ্রুপের নতুন মেম্বার। তো আমরা এখন যাচ্ছি। আগে আজকে এবার আর কোনো রকম মিস্টেক করবো না, আগে একবার এসে আমরা ঘুরে গেছি। ওই পুলিশগুলোকে জিজ্ঞেস কর। গাইস, এই হচ্ছে ট্রাফিক সিগন্যালটা। এই ট্রাফিক সিগন্যালটার এই পাশে ইন্দ্রাণী ওয়াটারফলের রাস্তা। এরকম পেট্রোল পাম্প দেখে রাখো। এদিক দিয়ে আমাদেরকে এখন যেতে হবে ইন্দ্রাণী ওয়াটারফলস। ইন্দ্রাণী ওয়াটারফল ইধার সে? ওকে, থ্যাংক ইউ। আমরা এখন যাচ্ছি ইন্দ্রাণী ওয়াটারফলের রাস্তায়। এই হচ্ছে রাস্তা। আস্তে আস্তে চলে যাও। ওই রাস্তা দিয়ে যাবে না, একদম এই রাস্তা দিয়ে যেতে হবে। ওই রাস্তা না, এই রাস্তা দিয়ে আসতে হবে, এইদিকে ঘুরে এদিকে আসতে হবে, আর এদিক দিয়ে সোজাই রাস্তা। আর কেউ নাই। ওদের ফুলগুলো কি সুন্দর হয়, কি সুন্দর। তোমার নাম কি? আমি যেখানে যাই সেখানে নাম জিজ্ঞেস করি, কিচ্ছু নাই আমার কাছে খাবার দাবার মতন। ওয়াও, হোয়াট আ ভিউ। হ্যাঁ, আমি তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোথায়। এই দেখো, এটাও একটা ফলস। অ্যান্ড আমরা যাব ওই ওয়াটারফলসটা দেখতে। ওটাই হচ্ছে ইন্দ্রাণী ওয়াটারফলস। এই হচ্ছে পুরোটা ভিউ।
ওয়াও, আজকে কিছু কিছু জায়গায় রোদ, আবার কিছু কিছু জায়গায় মেঘ। ওই দেখো, ওই ওয়াটারফলটাতে আমরা যাব। কি সুন্দর জল। গাইস আমি ফটো তুলছিস? হ্যাঁ তুলছি। ওয়াও, এই কি মাঝখানে এরকম একটা রাস্তা, এই হচ্ছে আমাদের ফলস। ইয়েস, হ্যাঁ আসছো আগে, ওইটাই তো ফলস। এই যে হচ্ছে রাস্তা। লোকেশন এখানেও একটা ছোট্ট ঝর্ণা। আমরা এখন ওইদিকে যাব, ওইটা হচ্ছে ডেস্টিনেশন। এই দেখো, Wow! জায়গাটা সুন্দর কিন্তু এত পরিমাণে কাঁচরা, এই দেখো নিচে পুরো কাঁচরা কাঁচরা হয়ে আছে। আর মনে হয় এখান থেকেই সব জল যায় পাহাড়ের, মানে বেশ বড় জায়গা, মানে বেশ বড়। ওই ওয়াটারফলের থেকে মনে হয় এই জলের। অ্যান্ড শুভ মহালয়া সবাইকে। পুজোর আর মাত্র এক সপ্তাহ বাকি। আমরা চলে এসেছি ইন্দ্রাণী ওয়াটারফলসের সামনে। ওই দেখো ওখানে ইন্দ্রাণী ওয়াটারফলস। আই হোপ তোমরা এই ভিডিওটা পছন্দ করবে, অ্যান্ড পছন্দ হলে অবশ্যই একটা লাইক শেয়ার এন্ড কমেন্ট করে দিন। তো মহালয়াতে আগের বছর তো বেরোতে পারিনি, এই বছর বেরোতে পেরেছি, যার জন্য অনেক দিন ধরে এই জায়গাটা আসার খুব ইচ্ছে ছিল। তো চলে এসেছি, শুধু আমরাই আছি এখানে, কেউ নেই, কোনো ট্যুরিস্ট নেই। তাই হোপ অনেক মজা করে ফটো তুলবো, ভিডিও করবো, অ্যান্ড তোমাদেরকে দেখাবো। তো পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিও। ওই দেখো ফলস, ওইখানে আমরা যাব এখন। এই রাস্তা দিয়ে যেতে হবে। ওই দেখো ওয়াটারফল, রোমহর্ষক একটা ব্রিজ। গাইস দেখো রাস্তা, ওয়েট আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা তেমন ভাবে ডেভেলপ হয়নি, কিন্তু এই জায়গাটা বানানো খুবই দরকার। আই হোপ কিছু হবে না, আমরা যাবো এখন। সবাই ভয় পাচ্ছে। আচ্ছা ঠিক আছে। এই দেখো কত মানে জলের ফোর্স। এখন আমরা এখান থেকে যাব। অ্যাডভেঞ্চারটা এটাকেই বলে, রাইট? Let's go there. Let's go. আমরা এখন পার হচ্ছি। ওরা এখন ভয়ের চোটে আসতেই পারলো না। জলের যা আওয়াজ, মাই গড। ওহো কি হাওয়া মাইরি। দেখো চল আরে আয় না, অনেক শক্ত। ওরা ভয় পাচ্ছে। আরে অনেক শক্ত, দেবো ভাঙলেও ভাঙবে না। ওর মুখ শুকিয়ে গেছে দেখো, পুরা ভয় পাচ্ছে, পুরা পুরা। চল, ওই যে আসছে ওরা। আপলোড করছিস না বলিস?
হচ্ছে একদম ওই জায়গাটা, দেখো একদম ওরকমই লাগছে। যাই হোক, ছোট। Wow, it's so beautiful. Akita, একটু look দাও। Wow. Just amazing. Wow. Woo! ভাই কান্তা কইনি, কান্তা বলতে আনছি, কান্তা বলবো। আমাদের আশাটা সার্থক রীতিমতো। ফিলিং হচ্ছে না, একটা ওয়াটারফল দেখলাম, খুব সুন্দর। ওয়াও, রামধনু। একটু আগে রেমবো দেখতে পেলাম এখানে, মানে এই জায়গাটার নাম হচ্ছে, এই জায়গাটার ওয়াটারফলটার নাম, আরেকটা নাম হচ্ছে রেমবো ওয়াটারফল। আর আমরা ভাবতে পারিনি এরকম ভাবে একটা ছোট্ট রেমবো দেখতে পারবো। যাই হোক, রিফ্লেকশনের জন্য, আর সূর্যের আলো যখন এখানে রিফ্লেক্ট হয় তখন এখানে রেমবো দেখা যায়। তো আমরা রেমবো দেখলাম কিছুক্ষণ আগে। আই হোপ আমি তোমাদেরকে দেখাতে পেরেছি এই ভিডিওর মধ্যে। हवा बन मेरी सांसों में उतर जाओ, जिस्म नहीं मेरी रूह में बिखर जाओ, तुम हवा बन मेरी सांसों में उतर जाओ, जिस्म नहीं मेरी रूह में बिखर जाओ। তোমাদের এত দূর আসা না একদম সাকসেসফুল, বিশ্বাস করো। তোমাদের অবশ্যই একবার এখানে এসে ভিজিট করা উচিত। এত সুন্দর একটা ডেস্টিনেশন আমাদের এখানে আছে, আমি ভাবতে পর্যন্ত পারিনি। মনে হচ্ছে একদম বাহুবলী বাহুবলী ফিলিংস দিচ্ছে একদম, সত্যি। মানে এখানে রীতিমতো বুঝতেই পারছো নিশ্চয়ই জলের ফোর্সটা কেমন। এই দেখো, এখানে 1 ঘন্টা যদি দাঁড়িয়ে থাকি তাহলে নিশ্চয়ই ভিজে যাবো আমরা। পুরো জল। আমরা ভিজে যাচ্ছি এখানে। এই যে রেমবো, হালকা হালকা রেমবো, এই যে রেমবো, এই যে রেমবো, হালকা হালকা, এই যে রেমবো। জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, বাট এই যে রেমবো এখানেই ছিল। রোদ্দু যখনই রিফ্লেক্ট করে তখনই এখানে রেমবো আসে। আমাদের ইন্দ্রাণী ওয়াটারফল ঘোরা কিভাবে মিথ্যা কথা বলে ভাই ব্লগাররা, সত্যি। আমাদের হচ্ছে 27 ঘন্টা। কেদারনাথের ব্যাপার আলাদা, ছোট্ট মোট্ট রাস্তা আমরা করছি এখন এখানে। কিন্তু আমার একটা জিনিসের ভয় লাগে, সেটা হচ্ছে জোক। আই হোপ এখানে কোনো জোক না হয়। বাট আই হোপ আস্তে ধীরে এটা একদিন ডেভেলপ হয়ে যাবে। হ্যাঁ, ভিউটা খারাপ হবে অবশ্যই। ন্যাচারাল জিনিসের একটা আলাদাই সৌন্দর্য। পছন্দ করছে, আমার পয়সা দিয়ে আমি কিনছি। লাইফের ফার্স্ট ওয়াটারফল, ইন্দ্রাণী ওয়াটারফলস। এক্সপিরিয়েন্স ওয়াজ সো গুড। অ্যান্ড ওয়েদারটাও আজকে সাপোর্ট আছে, বৃষ্টি নেই, কিন্তু ওয়েদারটাতে মাঝে মাঝে রোদ আসছে, মাঝে মাঝে রোদ চলে যাচ্ছে। যাই হোক, খুব ভালো মতন ঘুরলাম। এখন আমরা যাব দার্জিলিংয়ের সাইডে। আর আরেকটা খুব দুঃখের বিষয়, আমার ট্রাইপডটা ভেঙে দিয়েছে দেবো, আর ও বলেছে এখন আমাকে কিনে দেবে, যার জন্য আমি অল্প কেঁদেছি। যাই হোক, এখন নেই, জল শুকিয়ে গেছে, কারণ ব্লগ করতে হবে তার জন্য। আমার কান্নার জলে ভেসে যাচ্ছে পুরো ইন্দ্রাণী ওয়াটারফলস। যাই হোক,
তো আমার যেহেতু আমার ট্রাইপড ভেঙে গেছে তো এখন হাত দিয়ে ব্লগ করতে হবে, জানি না কতটা সুন্দর হবে। দেখো আলবিদা, টাটা ইন্দ্রাণী ওয়াটারফলস। লাইফে কবে আসবে জানি না আবার, বাট ঘুরে খুব মজা লাগলো। আমরা যখন আগের বার এসেছিলাম তখন ওই দিক দিয়ে এসেছিলাম, ওই যে ওই জায়গাটা দিয়ে আসতে হতো, কিন্তু আমরা আসিনি কারণ ওখানে প্রচন্ড যোগ ছিল, আর যোগ আমি খুব ভয় পাই। গাইজ আমরা ইন্দ্রাণী ওয়াটারফলস থেকে বেরিয়ে পড়েছি, এখন আমরা দাঁড়িয়ে আছি একটা পেট্রোল পাম্পে। তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে কই যাই না যাই দেখতে থাকো। একটা রেস্টুরেন্ট টাইপের ক্যাফেতে, এখানে আমরা কিছু খাবো দাবো। আর পাহাড় মানেই হচ্ছে ঠান্ডার বৃষ্টি, তো আমরা যখন আসছিলাম তখন অল্প অল্প বৃষ্টি পেয়েছি। এখন আগে দেখা যাক রাস্তা কেমন। তো এখন খাওয়া দাওয়া করি, কিছু প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে কারণ সকাল থেকে কিচ্ছু খাইনি। অনেক সকালে উঠেছি, পুজো দিয়েছি মহালয়া বলে আজকে, তো আমি একদম পুরো ফ্রেশ, এখন পুরো জোরে খিদে পেয়েছে। এখন টাইম হচ্ছে 11:30, আমরা বেরিয়েছি 7:30 নাগাদ, তো 11:30 বাজে এখন। এখানে খাওয়া দাওয়া করি, দেখা যাক আগে রাস্তা কেমন। পুরো কুয়াশা ভর্তি চারিদিকে। এখন ওই কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমরা, এখন সোনাদা না প্রপার, এখন আমরা আছি সোনাদাতে। তো কিছুক্ষণ পরে আমরা ঘুম ঢুকবো, তারপরে সারাদিন কেমন কাটাবো তোমাদের সাথে শেয়ার করবো। প্লিজ চেস করো। শুভ মহালয়া এভরিওয়ান। ওহো, কফিটা খুবই টেস্টি, খুবই টেস্টি। আমরা এখন কফি খাচ্ছি, বাইরের ওয়েদার দেখো, ওয়েদারের সাথে কফিটা যা বানিয়েছে না, এই ক্যাফেটা খুবই সুন্দর কফি বানিয়েছে, দেখেই মনে হচ্ছে না কি সুন্দর। এই पहाड़ आए और मैगी ना खाए तो मतलब पहाड़ ही नहीं आए ऐसा फील आता है। और देखो খাওয়াও শুরু করে দিয়েছে। আজকে ম্যাগি খাচ্ছো তুমি? ভাই ভাই নাও নাই? সবাই আমরা ম্যাগি খাচ্ছি, ডিম ম্যাগি, সাথে একটা সুন্দর কফি, মানে কম্বিনেশনটাই একটু আলাদা, তাই না? তোমরাও একবার ট্রাই করবে অবশ্যই। আমাদের প্ল্যান ছিল দার্জিলিং যাওয়ার, কিন্তু আমরা পরবর্তীকালে যেতে পারিনি বিকজ অফ ওয়েদার। তো যার জন্যই আমার ব্লগটা থাকবে এইটুকুই। পছন্দ হলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, অ্যান্ড যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে আমার পরের ব্লগে, এখনকার জন্য বাই।